আসসালামু আলাইকুম বন্ধুরা, রিপন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি ওয়েবসাইট শেয়ার করব, যার মাধ্যমে আপনারা আপনাদের মন মতো রিংটোন বানিয়ে নিতে পারবেন। কোনো প্রকার অ্যাপস নামাতে হবে না, 2 মিনিটের মধ্যেই আপনারা রিংটোন বানিয়ে নিতে পারবেন। এর জন্য প্রথমে আপনাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি সাজেস্ট করছি ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি দিয়ে কাজটি করতে পারেন। প্রথমে আমি অপেরা মিনিতে ঢুকব। অপেরা মিনিতে ঢোকার পর আপনারা পো কেরালা নেম রিংটোন লিখে সার্চ দেবেন। আমি সার্চ আমার দেওয়াই আছে। আমি এখানে প্রথম যে লেখাটা আসবে সেখানেই সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট করবেন। নেম রিংটোন মেকার পো কেরালা, এখানে সার্চ প্রথম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনার নামটি দিবেন। যেমন আমার নাম হচ্ছে মিস্টার রিপন। দ্বিতীয়টা আছে চয়েস দ্য টেক্সট মেসেজ। এখানে অ্যাড ইউর কাস্টম মেস এলাকাটা সিলেক্ট করবেন। সিলেক্ট এরকম আসলে দেখবেন, এরকম লেখার পরে দেখবেন ইন্টারভিউ কাস্টম মেসেজ। এখানে আপনারা যা লিখতে চান সেই লেখাটি লিখে দেবেন। যেমন আমি লিখবো যে দেখেন আমি এর আগে থেকে লিখছিলাম দিকে এরকম লেখা এসেছে, বস প্লিজ পিক আপ দ্য কল। আমি এই লেখাটাই রাখতে চাচ্ছি, তাই এই লেখাটাই দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো লেখা লিখতে পারেন, এখানে সমস্যা নেই। তারপর স্টেপ 3তে যে ফোন বেল, মানে কীরকম বেল, মানে ওই লেখার সাথে কীরকম সাউন্ড আসবে সেটা আর কি। এখানে আপনারা মেসেজ টোন, রোমান্টিক, থিম মিউজিক, অ্যালার্ম, আইফোন রিংটোন। আমি এখানে আইফোন রিংটোন সিলেক্ট করব। তারপর মেক রিংটোন লেখাটিতে ক্লিক করবেন। লেখাটি ক্লিক করার পর একটু সময় নেবে। দেখেন আমার মোটামুটি কাজ শেষ। দেখেন একটু বাজিয়ে দেখি ঠিক আছে কিনা। দেখেন Mr. Ribbon, boss, please pick up the call. Mr. Ribbon, boss, please pick up the call. Mr. Ribbon. দেখেন এরকম একটি ইন্টারফেস শো করলো। এখান থেকে আপনারা ডাউনলোড MP3 এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এটি ডাউনলোড হয়ে যাবে। বাস এটুকুই কাজ শেষ। তারপর এরপর হতে আপনারা এটা রিংটোন হিসেবে সেট করে আপনাদের ফোনে বাজিয়ে নিতে পারবেন। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। আসসালাম।